প্রিয় দর্শক, আপনাদের জন্য আরো একটি নতুন ভূতের গল্প নিয়ে আমরা চলে এসেছি। আশা করি আজকের এই ভূতের গল্পটি আপনাদের ভালো লাগবে। তবে এই চ্যানেলটিতে এখনো পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই চ্যানেলে নতুন নতুন ভূতের গল্প নিয়ে এসে থাকি। তবে চলুন আজকের গল্পটি শুরু করা যাক। আমরা কয়েকজন বন্ধু কলকাতাতে মোট বইটা। এমন একদিন একটা লোকের কিছু মালপত্র ট্রেন থেকে নামিয়ে একটা ট্যাক্সিতে তুলে দিতে গিয়েছি। মানটা তুলে দেওয়ার পর লোকটি আমাদের বলল, তোমরা দুজন আমার বাড়িতে চলো, এত ভারী মাল আমি নামিয়ে নিয়ে যেতে পারবো না। আমরা না করলাম না, 3000 টাকা অনেক আমাদের কাছে বলে আমরা চলে গেলাম সেই লোকটির সঙ্গে। তারপর সেই লোকটির বাড়িতে আমরা পৌঁছে যাই। লোকটি বলল মালগুলো 3 তলাতে নিয়ে যেতে আমাদের। লোকটি কিন্তু থাকে 2 তলায়। 3 তলাতে স্টোর রুম, পুরো ফাঁকা। 3 তলাতে মাল তুলতে গিয়ে দেখলাম কেউ কোথাও নেই সেখানে। লোকটি আমাদের সঙ্গে যায়নি, আমাদের সেই ঘরের চাবি দিয়ে নিয়েছিল। ঘরটা দেখলাম প্রচুর অন্ধকার, প্রচুর নোংরা হয়ে রয়েছে চারিদিকে। ঘরের ইলেকট্রিসিটিও নেই। আমাদের কাছে একটা টর্চ লাইট ছিল, সেটা জ্বেলেছি। মালগুলো নিয়ে ঘরের একটা কোণে মালগুলো রেখে দিলাম আমরা। হঠাৎ কেন জানি না জানালার দিকে চোখ গেল আমার। তারপর জানালার কাছে গেলাম। হঠাৎ জানালা থেকে নিচের দিকে তাকিয়ে দেখলাম বড় একটা জায়গা জুড়ে বাড়ির পিছন থেকে কবরখানা শুরু হয়েছে। আসার সময় আমরা গাড়িতে লক্ষ্য করিনি। কিছুক্ষণ পর আমরা নিচে এলাম। লোকটার কাছে থেকে টাকা নিয়ে আমরা চলে আসি। তখন অনেকটা রাত হয়ে গেছে, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছিলাম না। আমরা তারপর ওখান থেকে হাঁটা শুরু করলাম। হঠাৎ সেই কবরখানার পাশ দিয়ে যাওয়ার সময় নুপুরের ঝমঝম শব্দ বাজছে। সঙ্গে সঙ্গে কেমন একটা মৃদু কান্নার শব্দ। হঠাৎ আমাদের কবরখানার দিকে চোখ যায়, দেখি মুন্ডহীন মেয়ে কাঁদছে কবরের সমাধির উপর বসে বসে। হঠাৎ সেই কচি মেয়েটি দেখলাম সেখান থেকে কিছুক্ষণের মধ্যে আমাদের চোখের সামনে থেকে ভ্যানিশ হয়ে যায়। আমাদের দুজনার সেই দেখে ভয়ে গা হাত পা শিউরে ওঠে। আমাদের শরীর পুরো ঠান্ডা শীতলের মতো হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমরা দুজন সেখান থেকে দৌড় শুরু করি। আমাদের পিছু পিছু সেই ভয়ানক নুপুরের শব্দ আর সেই মৃদু কান্নার শব্দ ভেসে আসতে থাকে। কিছুক্ষণের মধ্যে আমরা দৌড়াতে দৌড়াতে স্টেশনের কাছে চলে আসি। স্টেশনে এসে অনেক লোকের দেখা পাই আমরা। হঠাৎ সেই শব্দটি আর আমরা শুনতে পাই না। তারপর ট্রেনে করে আমরা বাড়িতে চলে আসি। আজ আমাদের গল্পটি এই পর্যন্ত। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে।